আচ্ছা দাদা, বলেন আপনার সমস্যা কী বলেন। সমস্যা হচ্ছে প্রথমত যখন সমস্যা শুরু হয় তখন হালকা মানে একটা ব্যথা অনুভব করতাম। আচ্ছা। মানে শুয়ে থাকলে বেশিক্ষণ একটু বুঝতে পারতাম ব্যথাটা, তবে অতটা সমস্যা হতো না। আস্তে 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 আমি বাইক স্টার্ট করতাম, তারপরে মাংস টাংস খেলে। আসলে আপনার ব্যথাটা কোথায় লাগছে? ব্যথাটা মাঝে আছে, আর এই মাঝের এই দুই সাইডে। আর যখন আমি হাঁটাচলা করতে যাচ্ছি তখন এই পায়ে মানে পা ফেলতে পারছে না, তুলতে পারছে না, তখন এই লাগছে এই জায়গাগুলোতে। আচ্ছা, হাঁটতে গেলে আপনার লাগছে, ওরা তো হচ্ছে। আপনি একটু একটু হেঁটে দেখাবেন আমাদের। হ্যাঁ, ডান দিকে পাটা ঠিক আছে, কিন্তু এই পাটা যখন ফেলছি তখন তুলতে গেলেও লাগছে, বসাতে গেলেও লাগছে। আচ্ছা, বসাতে গেলেও লাগছে, ওঠাতে গেলেও লাগছে। বসাতে গেলেও লাগছে। আর ভোরের দিকে খুব সিরিয়াস অবস্থা থাকে, ওর থেকে তো আমি তুলতেও পারি না, বসাতেও পারি না। ঔষধ তো খেয়েছেন আপনি? হ্যাঁ, ওষুধ অনেক খেয়েছি। ওষুধ খেয়ে কি বুঝছেন? ওষুধ যখন খাচ্ছি তখন ব্যথা হয়েছে, পেন কিলার দিচ্ছে, এটা সেটা দিচ্ছে, তখন তো মোটামুটি ঠিক থাকছে। তারপরে ওষুধটা যখন আবার বন্ধ রাখছি আবার ব্যথা হয়ে যাচ্ছে। আচ্ছা, আপনার এই ব্যথাটা মোটামুটি 4-5 বছর হয়ে যাচ্ছে? হ্যাঁ, 4 বছরের বেশি আছে। বেশি, 4 বছরের বেশি হয়। এখানে লাগছে, এই হাতটা একটু লাগা আছে। শ্বাস নেবেন, ছাড়বেন। এইদিকে মুখ করুন। শ্বাস নেবেন, স্টেট স্টেট। পাটা কতটা ছোট হয়ে গেছে দেখেছেন? রাইট লেগ দেখেছেন? পাটা কতটা ছোট হয়ে গেছে? ছোট হয়ে গেছে। শ্বাস নেবেন, ছাড়বেন। এখন দেখুন পাটা আপনার ঠিক হয়ে গেছে, আপনার পা ছোট নেই, সেভ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? দেখে নেব আমাদের পেশেন্ট যে পাটা উঠাতে পারছিল না, সামান্য উঠাতে পারছিল, এখন আমরা চেক করব কতটা উঠাতে পারছে সেটা দেখে নেব। আচ্ছা, আপনি পাটা উঠান একটা করে, যতটা পারবেন উঠাবেন, আর লাগবে না, চিন্তা করবেন না। উঠান উঠান, পুরোপুরি উঠান, এখনো উঠান, উঠান, ব্যাস। ওই পাটা উঠান, এবার এই পাটা উঠান, উঠান, চলে আসুন। লাগছে? আর লাগবে না কিন্তু। এই পর্যন্ত উঠাতে পারছেন, তাই তো? ঠিক আছে।
আচ্ছা উপরে হয়ে যাবে, এই চিত হয়ে যাবে। সামনের দিকেও আপনার পা ওঠাতে অসুবিধা হতো, সামনের দিকে পাটা ওঠান এখন। অসুবিধা হচ্ছে, ওপাটা ওঠান। কোথায় আপনার হাঁটতে গেলে লাগছিল যেটা, সেটা আমরা একটু দেখে নেব। হাঁটেন, স্বাভাবিকভাবে হাঁটুন, খোলাতে হবে না। ঠিক আছে। কি হচ্ছে আসুন আরেকবার হাঁটুন। ঠিক বুঝছেন তো? আপনি এখন বলেন, আপনার 4-5 বছরের ঔষধ খেয়ে যে রোগে ভুগছিলেন, আপনি বিনা ঔষধে আপনার ট্রিটমেন্ট করবেন, এটা আপনি কি বুঝছেন? এটাই আপাতত করতে উঠছি, তবে এখনও আমি দেখবো ব্যথাটা কেমন থাকে না থাকে, আসছে কিনা আবার করে, সেগুলো একটু দেখার ব্যাপার আছে। হ্যাঁ, দেখার ব্যাপারে সেটা আপনি দেখবেন ঠিকই, কিন্তু আপনাকে কোনো মেডিসিন খাওয়ানো হয়নি, না। কোনো কিছুই খাওয়ানো হয়নি। Medicine ঠিক আছে, প্রথম সেটিং আপনার আচ্ছা, তো প্রথম সেটিংয়ে আপনি কি বুঝছেন? আপনার যতটা ব্যথা ছিল, ধরেন 100% ব্যথা নিয়ে আপনি এসেছিলেন, তো এক সেটিংয়ে আপনার আর কতটা ব্যথা আছে না নেই, কত পার্সেন্ট আপনার ঠিক হয়েছে? পার্সেন্টেজে বলতে গেলে 100 ব্যথা যদি আমি নিয়ে আসছি, সেখানে আপাতত খুবই সামান্য, বলতে পারি 5% হয়তো ফিল হচ্ছে, সেটা হয়তো আমি একটু হাঁটাচলা করলেই ঠিক হয়ে যাবে। আচ্ছা, তো আপনি বলছেন 95% আপনার ঠিক হয়ে গেছে, তো 5% মনে হচ্ছে আপনার আনফিল লাগছে, তো হাঁটাচলা করার সময়